নমস্কার। কবিতা পড়ব এখন। একগুচ্ছ কবিতা পড়ব। প্রথম কবির নাম অনুরাধা মহাপাত্র। কবিতা সন্নিধি। এই যে জেগেছি আমি, দিন হলো শেষ। আকাশ শিউলি রঙে এত ধ্বংস, ক্ষয়, নির্বাপন। লয় হলো কত বিশ্বমুখ, কত সৃষ্টি, সাদা পাতা, রং, তুলি, ক্যানভাস। কত গোধূলি তারার কোণে দেখা সায়ং প্রকাশ। আছি আমি, গোধূলি পরের রং, সেও বিচ্ছেদ। কত অভিলাষা, কত লাসা, কত না বিদিশা। কত যে আরতির মৃত্যু, কত প্রেমহীন আশা। অপলক এই যে আঁধার দিগভাল, যুদ্ধ, ঘৃণা, দয়াহীন মায়াহীন হননের তাল। এ তো কবে শেষ হবে? কোন নবজন্মে কবে নিষ্পাপ হবে বলো নিঃসঙ্গতা? মুখর দেয়নি উত্তর। তার জন্য নেই তবে কোনো চোখে একবার বারংবার অশ্রুর ঝরা। তাঁর সে ঈষৎ মর্মর অনিমিক, চেয়ে দেখা শ্যামল পল্লব গভীর। বিকেলের অসীমকে ছুঁয়ে একবার ভালোবাসা অজানায় স্নাত আর একা। সেই সৃষ্টি সমীপে আরও একবার বিস্ময়ে নতুন মঞ্জরি রাখি নীরবে তাঁর হাতে। জানি ধীর অস্ত আসে পায়ে পায়ে। সন্ধ্যার কল্পনালতা নরম শ্যামাভ মুখে, রুদ্ধ বাক দোলে তার চোখে, ছায়া সন্নিহিতে। ঘুমিয়েই ছিলে। অমিয় কুমার সেনগুপ্ত। ঘুমিয়েই ছিলে, হঠাৎ তোমার ঘুম কে ভাঙালো? কে তোমাকে জাগিয়ে খাটে বসিয়ে দিয়েই চলে গেল? কথা বলতে শুরু করলে তুমি, অনর্গল বলে যাচ্ছ, আর থামছ না। এত কথা এতদিন কোথায় যে রেখেছিলে তুমি? জানতে পারিনি। নিজে জানতে কি তুমি? হয়তো বা জেনেছিলে, হয়তো জানোনি। আমি জানি তুমি ঘুমোতে পারোনি। আমি জানি তুমি জেগে গেছো চিরস্থায়ী রোদে, এবং ক্রোধের পাশে বসে আছো অহংকারী তেজস্ক্রিয় ক্ষোভে। আমি সেই লোভ সম্বরণ করতে পারিনি, তাই আমিও জেগেই থাকি পক্ষপাত দুষ্ট অনুরাগে। আমি জানতে পারি না। ঘুমিয়েই ছিলে, কিন্তু জেগে গেছো বলে সামনাসামনি সব কথা বাতাসে উড়ুক। সত্যপ্রিয় মুখোপাধ্যায়। পার্থর প্রতি। কি যেন তোমার কটবার ছিল পার্থ? কোন ঘনপথে গমনের ছিল কথা? হায় হায়, যেতে পারবে না তুমি আর তো। শুকিয়েছে সেই ঐন্দ্রজালিক লতা। আমি জন্মেছি জীবিত লাশের দেশে। ভরা বর্ষায় জল কই, সন্ত্রাসে ঝরে পড়ে ভয়, ভয় জমে অবশেষে। অস্মিতা বেচে মেধা মুখরিত দাস। এবার কি তবে শুরু হবে গৃহযুদ্ধ, নাকি খুঁজে নেব আত্মঘাতের রাস্তা?
চুপ কেন তুমি? কথা কও, ওহে বুদ্ধ। জীবন্ত লাশে রাষ্ট্র বানায় নাস্তা। বৃষ্টি কোথায়? আকাশ ছাপিয়ে রক্ত। জীবন্ত সবে ভরে গেছে কলকাতা। তুমি আমি তারা সকলেই দেশভক্ত। ভগবান, তোর ফুটো হয়ে গেছে ছাতা। কনখলের এক সকালে লেখা, মীরা মুখোপাধ্যায়। বলো, এবার এসেছি সব ফেলে। তোমার স্রোতের কাছে আজ শেষ চৈত্রের সকালে। আবছায়া ঝাউডালে কুয়াশার দূরে চলে যাওয়া। কিছু কি বলার ছিল বাকি? আমাদের মতো যত ডানাহীন ভাগ্যহত পাখি, স্রোতটুকু ছুঁয়ে থাকে জীবনের গাঢ় মমতায়। আজও মুগ্ধ হয়ে দেখে জনপদ নামের পাড়ায়, মেয়েরা বৃষ্টির পর ঘাসবীজ জন্মের কাহিনী লিখে রাখে। তুমি তো বহতা নদী, সব জানো, সব প্রাচীনতা, অরণ্য, পাথর আর অব্যর্থ মৃত্যুর কথকতা। দুহাতে সরিয়ে তিলে তিলে অনুসন্ধান, লুপ্ত গুহার ফসিলে কিছু পাওয়া। মানুষ কখনো কিন্তু অন্ধকারে বিশ্বাস করেনি। ক্লান্তিহীন খুঁজে গেছে গিরিপথ, স্তব্ধ অরণ্যানী। টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে কতবার। তারপরও যেন এই জল সমুদ্রকে ছোঁবে বলে অজস্র উপল অস্বীকার করে তার ছোটা। কিন্তু আজ কেন মনে হচ্ছে কিছুই আমার নয়? কথকের গাওয়া জীবনের এই গানে আমি নেই, ছিলামও না কোনো দিন। পথের দুপাশে যত পুষ্পলতাহীন কণ্টকাকীর্ণ গুল্ম, উদ্বাহু হয়ে মৃত্যুর সঙ্গীত গাইছে। এবার সময় হলো, শব্দ আজ নৈঃশব্দের তরঙ্গমালায় ভেসে যাচ্ছে, আর আমি সব ফেলে এখানে এসেছি। মণিদীপা বিশ্বাস কীর্তনিয়া, চিরুনি। কফি ফুল এত সাদা, সন্ধে মুছে গেছে, অথচ আমাদের সম্পর্কের ভেতর কেবল রাখা আছে আসন্ন বিকেল। ভুল বোঝাবুঝি, চিরুনি ও চায়ের টেবিল। শোনো, ফেরত নাও এই অবশ আঙুল। জলের ফোঁটা লাগা এই ভেজা নিয়ে যাও লম্বা চুলের ফাটলে ফাটলে। প্রজাপতি বসানোর খেলা বন্ধ করো এক্ষুনি। বারান্দা পেরিয়ে ঢুকো না শোবার ঘরে। দেখছো না মরা পশমের ডানা ডাঁই হয়ে আছে বিছানায়? শীতের বাগান ঘিরে দাঁতের দাগ আর নখর চিহ্ন, টকটকে আপেলের আমিষ। ঠোঁটে করে উড়ে গেছে কলমি ফুলির টিয়ে। ফোঁটা ফোঁটা নোনা মদ লেগে আছে শয্যায়। সম্পর্ক বলতে ওটুকুই, আকাঙ্ক্ষার রক্তকুসুম আর ছুরির ধার। দেখতে পাচ্ছ না অন্ধকার চুলে দাঁতে চেপে ডুবে যাচ্ছে চিরুনি তোমার? পরবর্তী কবিতা, সাহস, দিশারি মুখোপাধ্যায়। জানালায় সামান্য একটু ফাঁক, সম্পূর্ণটা খোলার নিষেধ ছিল জ্ঞানযোগে। সেই সামান্য ফাঁকটিতেই একটি নয়নতারা অসামান্য হওয়ার উপায় শেখালো। এর চেয়ে বেশি কিছু বলা শোভনীয় নয়।
যদি একান্তই বিষদলোভী হও, আমি মারা গেলে হৃৎপিণ্ডের ভেতর থেকে চুম্বনগুলো ছিঁড়ে বার করে গ্রাইন্ডারে পিষে নিয়ে দেখো। নয়নবিহীন লোকেরা অবশ্য নয়নতারা দেখেনি কখনো। তাদের জন্য অল্প অল্প করে কিছুটা ডোপামিন ব্যাংকে রেখে গেলাম। পরবর্তী কবি সৌমিত বসু। ঘুম নেই অপেক্ষার চোখে। পূর্ণতা চেয়েছি আমি, পূর্ণতা অপার। কোন ফুল থেকে আজ কোন ফুলে যাব, অস্পষ্ট রাত্রির কাজ ঘষে ঘষে আলো করে তোলা। কেউ কি ঘুমিয়ে আছে একরোখা মন্দির চাতালে, ছাদের ওপর দিয়ে উড়ে যেতে যেতে নিশিডাক মায়াবী আলোয় এই ঘোর অবেলায় তোমার পাশেই দেখো ঘুমিয়ে রয়েছে কেউ। তুমি তাকে আবিষ্কার বলো। মা বলে যে আছে সে যাবে কেন। জল ঢালো, জল ঢালো শিকড়ে ফাটলে, যেন কোনোদিন ব্যথা এসে জ্বালাতে না পারে কোনো অযাচিত সন্ধ্যার আলো। যেন অপরূপ এসে হাত ধরে পার করে মায়ার দুপুর। অনেক দিনের পর মেয়েরা উঠছে দেখো সন্ধ্যার আকাশে। অনেক দিনের পর ছাদের ওপর কারা যেন জেগে বসে আছে। নমিতা চৌধুরী, অন্ধযাপন। পথ চলা শুধু, কখনো কর্কশ, কখনো পিছলে যেতে যেতে ছুঁয়ে দেখি রাতের অন্ধকার, অথবা দুহাতের মুঠোয় ভরে রাখি পৃথিবীর রং। প্যারাডাইম বদলে দিল টাকার সত্য আর অধিবাস্তবিক বিনিয়ম। জানি সব মিথ্যাই লুকিয়ে রাখে সত্যিকে। তারপর হারিয়ে যায় সব, এবং শান্ত ছায়াটুকু ঘিরে নীরব স্নান গাছেদের। ইচ্ছে জাগে দুহাত দিয়ে সরিয়ে দিই অন্ধযাপন। চিরপ্রশান্ত বাগচি, মৃত্যু লিখন। মৃত্যু শাশ্বত, কিন্তু এমন ছিল না যে প্রতিটি মধ্যরাতেই ঘটবে নিঃশব্দে, আর সকালে উঠেই নির্ভয়ে উচ্চারণ করব তুহু মম। আপাদমস্তক তার সংকেতে বিষণ্ণতার সমস্ত উৎসমুখ ঢেকে ফেলি আমি। আমার কোনো শেষ ইচ্ছে নেই। বিতর্কিত আত্মা শুধু অশ্বীভূত হোক, এই মন্ত্রে কেটে যায় সমস্ত প্রহর। রক্ত আর তার অন্তর্গত উপাদানের এত দ্রুত অবনমন এই বিকেলের নরম আলোয়। বরং বর্তিকার শেষ শিখা কিংবা পৃথিবীর সেই সব পুরুষ ও নারী যেমন মৃত্যুর আগে রেখে যায় অসামান্য স্মারক, জন্মে জন্মে আবার যা গল্পের জাতিস্বরের মতো শ্রিত হবে, একাধিক আলো আর অন্ধকার ছুঁয়ে। অনুরূপ কোনো আগুন নেই, যেন সেই ডেড সির মতো প্রবাহিত নিহিত নদী। এইভাবেই ঋতুচক্র সব কোন দূর অতীতের এক রূপকথা হয়ে ওঠে, আর আমি সেই শৃঙ্খলিত পুরুষ। দুরন্ত ঈগলকে স্বাগত জানাই পর্বত শিখরে, সাহসে সহাস্যে। এখনকার মতো শেষ কবি তৃষ্ণা বসাক। আমরা যেভাবে লিখি, বেড়াল ছানার মতো শব্দ বুকে চেপে এঘর ওঘর করি, তাড়াতাড়ি ঝেঁটিয়ে ফেলি,
যেন ভাঙা কাচের টুকরো। কানিন সন্তানের মতো ভাসিয়ে দিই বেতের পেটিকায়। অভাবী আত্মীয়ের মতো এড়িয়ে যাই, পুরনো প্রেমিকের মতো ফোন ধরি না। গাজার মৃত শিশুদের মতো দেখলেই পাতা উল্টে ফেলি। আর দিন শেষে কাঁদতে কাঁদতে ধুলো মুছে কোলে নেই, মরতে কেন তোরা আমার গর্ভেই এলি বাছা। নমস্কার।